আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ইমো অ্যাকাউন্টটির রিংটোন চেঞ্জ করবেন। আপনার ইমোতে থাকা রিংটোনটি খুবই বিরক্তিকর এবং খুবই কানে বাজে, এই জন্য আপনি আপনার ইমোর রিংটোনটি চেঞ্জ করতে চাইতেছেন। তো কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকুন। তো আপনি যদি আপনাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি চলে আসবেন ইমোতে। সিম্পলি আপনার ইমোতে আসার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি আপনার এইরকম ইমোতে নিচে খেয়াল করলে দেখতে পারবেন একটা রয়েছে প্লাস বাটন। তো সিম্পলি আপনি এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে রয়েছে মোরের অপশন। সিম্পলি আপনি এখানে মোর অপশনে ক্লিক করবেন। তো মোর অপশনে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আপনি এখানে দেখতে পারবেন সেটিংস অপশন। তো আপনি সিম্পলি এখানে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি খেয়াল করলেই দেখতে পারেন সর্বপ্রথম রয়েছে নোটিফিকেশন। তো সিম্পলি আপনি এখানে নোটিফিকেশনে ক্লিক করবেন। তো নোটিফিকেশনে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে সর্বপ্রথম যে অপশনটা রয়েছে কল, এর নিচে রয়েছে আপনার মেসেজ। তো সিম্পলি আপনি এখানে কলের রিংটোনটা চেঞ্জ করার জন্য সিম্পলি আপনি এখানে কলে ক্লিক করবেন। তো কলে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন রিংটোন। তো সিম্পলি আপনি এখানে রিংটোনে ক্লিক করবেন। তো রিংটোনে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ইউজিং ফোন রিংটোন। তো সিম্পলি আপনি এখানে ইউজিং ফোন রিংটোনে ক্লিক করবেন। তো আপনি যখন ইউজিং ফোন রিংটোনে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন অনেকগুলো রিংটোন রয়েছে যেগুলো আপনার ফোনের রিংটোন। এছাড়াও আপনি যদি চান যে আপনার ফোনের রিংটোন না, আপনি ডাউনলোড করেছেন একটা রিংটোন, সেই রিংটোনটা এখানে সিলেক্ট করবেন। তার জন্য দেখতে পাচ্ছেন অন দিস ডিভাইস। তো সিম্পলি আপনি এখানে অন দিস ডিভাইসে ক্লিক করবেন। তো অন দিস ডিভাইসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অডিও রয়েছে। এখান থেকে আপনি আপনার রিংটোনটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে থেকে আপনি আপনার রিংটোনটি সিলেক্ট করার পর আপনি ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর আপনার রিংটোনটি কিন্তু সেট হয়ে গেছে। তো মূলত এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটিতে একটি কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হয়েছে, এবং এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। তো শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।